Dear students, welcome once again. How are you? I hope all of you are fine. I am also fine. In my last class, there was a technical problem. That's why I had to finish the class before my projected time. Okay, now today I will complete the passage that I started in my last class, but I could not finish it. Today I will discuss the same passage. I already completed half of the text, and now I will request you to look at the screen, and you will find that there is a passage, and it was the unit 12 of the new textbook, and our lesson was lesson 1, Water, Water Everywhere. We started the passage, but I could not finish it. I hope today we will be able to finish the text successfully. And what we see in our first half, there were the four lines of a famous poem that was written by Samuel Taylor Coleridge, and the title of the poem was The Rime of the Ancient Mariner. We find that in the very beginning there was a reference of Coleridge's poem, and there it was told that there was a harrowing sea voyage of an old mariner who could not find drinking water at one point of his journey. And next it comes to our Buriganga River, and it is narrated that what happened to the river. The once it was a very marvelous river, and the Mughal, being marveled at the beauty and the tide level of the river, they meant the Mughal emperors, founded their capital on the bank of Buriganga, and they named it Jahangirnagar. But the present situation of Buriganga is not like as it was before. What happened to it? We saw that every day a huge amount of toxic chemicals are thrown to directly on the Buriganga. And what happened? Once it was a tributary to the Ganges, and then it was named Buriganga. And according to the Department of Environment, DOE, 20,000 tons of canary waste. We will start it from this para. Okay, now start. What is said in the passage? The city paid back the bounty of the river by sucking life out of it. যে একসময় কি দেখলাম আমরা এখানে যে এই রিভার বুড়িগঙ্গা সাপ্লাই ড্রিঙ্কিং ওয়াটার অর্থাৎ পানীয় জল এবং খাবার জল সরবরাহ করত এবং ট্রেড এন্ড কমার্সকে সাপোর্ট করত এবং কি হতো দেন বাই কোর্স অফ টাইম ইট বিকেম এ হ্যাভিলি পপুলেটেড সিটি অ্যান্ড Now it is seen that the city paid back the bounty of the river. এক সময় যে বদান্যতা বা উদারতা নদীটা দেখিয়েছিল তার প্রতিদান এই নগর বা নগরীবাসী কিভাবে দিল যে বাই সাকিং লাইফ আউট অফ ইট অর্থাৎ এই যে বুড়িগঙ্গা নদী এর জীবন কেড়ে নিয়ে তার যে বদান্যতা তার প্রতিদান দিল এই শহরবাসী অ্যাকর্ডিং টু নিউজ পেপার রিপোর্ট পত্রিকার প্রতিবেদন অনুযায়ী The Buriganga is dying. Buriganga mara jacche because of pollution. অর্থাৎ দূষণের কারণে। অর্থাৎ এই নদীটা যে বর্তমান অবস্থায় পৌঁছানোর পিছনে মূল কারণ হচ্ছে pollution. কিভাবে হলো? The huge quantities of toxic chemicals.
ব্যাপক পরিমাণে বা একটা বিশাল পরিমাণ টক্সিক মানে বিষাক্ত কেমিক্যালস অর্থাৎ রাসায়নিক পদার্থ অ্যান্ড ওয়েস্ট এবং বর্জ্য ফ্রম মিলস অ্যান্ড ফ্যাক্টরিজ কলকারখানা থেকে হসপিটালস অ্যান্ড ক্লিনিক্স হাসপাতাল এবং ক্লিনিক থেকে হাউস হোল্ডস অ্যান্ড আদার এস্টাবলিশমেন্টস বাড়িঘর থেকে এবং অন্যান্য স্থাপনা থেকে আর ডাম্পড নিক্ষেপ করা হয় বা ফেলা হয় ইনটু দ্য রিভার এভরিডে প্রতিদিন ফেলা হয়। দ্য সিটি অফ ঢাকা অর্থাৎ ঢাকা শহর ডিসার্জেস অবমুক্ত করে অ্যাবাউট 4,500 টনস অফ সলিড ওয়েস্ট এভরিডে অর্থাৎ প্রতিদিন এই নগরী কি করে এই শহর 4,500 টন কঠিন বর্জ্য ডিসচার্জ করে মুক্ত করে অ্যান্ড মোস্ট অফ ইট এবং এর বেশিরভাগই ইজ ডাইরেক্টলি রিলিজড সরাসরি ফেলা হয় বা নিক্ষেপ করা হয় ইনটু দ্য বুড়িগঙ্গা এই বুড়িগঙ্গা নদীতে। অ্যাকর্ডিং টু দ্য ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট পরিবেশ বিভাগ বা পরিবেশ অধিদপ্তরের মতে কি বলছে দেখো যে 20,000 টনস অফ ট্যানারি ওয়েস্ট 20,000 টন চামড়া শিল্পের বর্জ্য ট্যানারি ওয়েস্ট চামড়া শিল্পের বর্জ্য তো কত 20,000 টন ইনক্লুডিং সাম হাইলি টক্সিক ম্যাটেরিয়ালস যার মধ্যে আছে উচ্চ মাত্রার বিষাক্ত পদার্থ আর রিলিজড ইনটু দ্য রিভার এভরিডে প্রতিদিন এই নদীতে ফেলা হয়। এক্সপার্টস আইডেন্টিফাইড বিশেষজ্ঞরা চিহ্নিত করেছে 9 ইন্ডাস্ট্রিয়াল এরিয়াস 9টা শিল্পাঞ্চলীয় এলাকা ইন অ্যান্ড অ্যারাউন্ড ইন মানে মধ্যে অ্যান্ড অ্যারাউন্ড হচ্ছে আশেপাশে বা চারপাশে দ্য ক্যাপিটাল সিটি অর্থাৎ এই রাজধানী শহরের মধ্যে এবং এর চারপাশে মিলিয়ে 9টি শিল্পাঞ্চলীয় এলাকাকে বা শিল্পাঞ্চলকে চিহ্নিত করেছে বিশেষজ্ঞরা অ্যাজ দ্য প্রাইমারি সোর্সেস অফ রিভার পলিউশন নদী দূষণের জন্য যে প্রাথমিক উৎস হিসেবে 9টা শিল্পাঞ্চলীয় এলাকাকে চিহ্নিত করেছে তার মধ্যে কি গেছে টঙ্গী তেজগাঁও হাজারিবাগ তারাবো নারায়ণগঞ্জ সাভার গাজীপুর ঢাকা এক্সপোর্ট প্রসেসিং জোন অর্থাৎ ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল এবং ঘোড়াশাল এই যে 9টা জায়গার কথা বলেছে এই 9টা যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াকে এই রিভার পলিউশনের জন্য প্রাইমারি সোর্স বা প্রাথমিক কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে সেগুলো কি কি আমরা দেখলাম যে টঙ্গী তেজগাঁও হাজারিবাগ তারাবো নারায়ণগঞ্জ সাভার গাজীপুর ঢাকা ওই রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল এবং ঘোড়াশাল অর্থাৎ এইগুলোই হচ্ছে এই যে যে স্থানগুলো এখানে প্রচুর হাইলি দেয়ার কি বলবে এগুলো হচ্ছে হাই ইন্ডাস্ট্রিয়ালাইজড ব্যাপকভাবে এখানে শিল্পাঞ্চলের শিল্পায়নের ঘটনা ঘটেছে এবং যার কারণে নদী দূষণের প্রধান বা প্রাথমিক কারণ হিসেবে এই 9টা অঞ্চলকে দায়ী করা হয়। তারপর কি বলেছে দেখো দা রিভার উড নিড এই নদীটার হয়তো দরকার হতো এ মনাস্টার্স স্টোমার মনাস্টার মিনস তোমরা জানো যে দৈত্য বা দানবী মনাস্টার্স স্টোমার অর্থাৎ দানবের পাকস্থলী দরকার ছিল টু ডাইজেস্ট অল দা ওয়েস্ট মেনশন অ্যাবাভ যে উপরে যেই বর্জ্যের কথা বলা হয়েছে যে এত ব্যাপক পরিমাণ বর্জ্য এই যে আমরা দেখলাম যে 20,000 টন ট্যানারি ওয়েস্ট আবার বলেছে যে 4,500 টন সলিড ওয়েস্ট এগুলো প্রতিদিন এগুলো ফেলানো হয় কোথায় ইন দ্য বুড়িগঙ্গা দ্যাটস ওয়াই দিস রিভার বুড়িগঙ্গা উড নিড মনাস্টার্স স্টোমাক একটা বিশাল দানবীয় একটা পাকস্থলী দরকার ছিল টু ডাইজেস্ট অল দ্য ওয়েস্ট সমস্ত এই সমস্ত বর্জ্যগুলোকে ডাইজেস্ট করার জন্য হজম করার জন্য বা খেয়ে ফেলার জন্য মেনশন টেবাব যেগুলো উপরে উল্লেখ করা হয়েছে এরকম দেয়ার ইজ এ লিমিট আপ টু হুইচ একটা সীমারেখা আছে যে পর্যন্ত ইট ক্যান পুট আপ উইথ এটা সহ্য করতে পারে পুট আপ উইথ মিনস সহ্য করা বা টু টলারেট অর্থাৎ এটা এটা সহ্য সীমার একটা সীমা আছে যে কত পর্যন্ত এটা সহ্য করতে পারবে বা গ্রহণ করতে পারবে উইথ ইটস ক্রুয়েল অ্যান্ড থটলেস ট্রিটমেন্ট এটার প্রতি অর্থাৎ এই বুড়িগঙ্গার প্রতি যে ক্রুয়েল নির্দয় এবং থটলেস যে অবিবেচনা প্রসূত বা চিন্তাহীন যে আচরণ করা হয় এই নদীটার সাথে তারও একটা সহ্য বা সহনীয় একটা মাত্রা আছে উই দ্য হিউম্যানস হ্যাভ সাকসেসফুলি কিল্ড ওয়ান অফ দ্য রিভার্স আমরা কি করেছি নদীগুলোর একটাকে
সফলভাবে আমরা মেরে ফেলেছি বা হত্যা করেছি। অর্থাৎ জাস্ট ইট ইজ দ্য আইরনি, তোমরা এখানে দেখেছো যে এই আজকে প্রথম প্যারাটা পড়লাম, তার প্রথম লাইন ছিল যে দ্য সিটি পেইড ব্যাক দ্য বাউন্ডারি অফ দ্য রিভার বাই সাকিং লাইফ আউট অফ ইট, অর্থাৎ নদী যে আমাদের বদান্যতা উদারতা দেখিয়েছে সেই নদীটার প্রতিদান আমরা কিভাবে দিলাম, অর্থাৎ এই নদীটার জীবন কেড়ে নিয়ে। আবার একইভাবে এখানে বলেছে যে উই হ্যাভ সাকসেসফুলি কিল্ড ওয়ান অফ দ্য রিভার্স, তো নদীগুলোর একটাকে আমরা সফলভাবে মেরে ফেলেছি। দেয়ার আর আদার রিভার্স ইন দ্য কান্ট্রি, আমাদের দেশে আরো নদী রয়েছে দ্যাট আর বিং সাবজেক্টেড টু সিমিলার থটলেস ট্রিটমেন্ট, যেগুলো শিকার হয় কিসের, একই রকম অবিবেচনা প্রসূত যে আচরণ তার শিকার হচ্ছে আরো নদীগুলো, যে আরো নদীগুলো আছে সেগুলো একই রকম অবিবেচনা প্রসূত বা চিন্তাহীন বা অবিবেচকের মতো যে আচরণ করা হয় তার সেগুলো শিকার হচ্ছে বাকি নদীগুলো। আনলেস উই টেক কেয়ার অফ আওয়ার রিভার্স, যদি না আমরা আমাদের নদীগুলোর ব্যাপারে যত্ন নেই, দেয়ার মে কাম এ টাইম, হয়তো এমন একটা সময় আসবে ওয়েন উই উইল ক্রাই, যখন আমরা চিৎকার করব বা কান্নাকাটি করব কিরম ওয়াটার ওয়াটার পানি পানি বলে, অ্যান্ড ফাইন্ড ইট নো হোয়ার, এবং এটাকে আর কোথাও খুঁজে পাবো না। অর্থাৎ ইন দ্য ভেরি বিগিনিং অফ দ্য প্যাসেজ দেয়ার উই ফাইন্ড ফাউন্ড দ্যাট, যে সেখানে একটা কবিতা ছিল যে ওয়াটার ওয়াটার এভরি হোয়ার অল অ্যান্ড অল দ্য বোর্ডস ডিড শ্রিঙ্ক, ওয়াটার ওয়াটার এভরি হোয়ার নর এনি ড্রপ টু ড্রিঙ্ক, অর্থাৎ এই যে সেই বৃদ্ধ নাবিক একটা অভিশাপের কারণে ওই সমুদ্রের মাঝে তার জাহাজ বন্ধ থেমে গেল এবং সেখানে তারা পানীয় জল ছিল না, অনেক প্রচুর পানি থাকার পরেও পান করার মতো এক ফোঁটা জলও ছিল না, অর্থাৎ পানি পানি করে তারা চিৎকার করেছে কিন্তু পানি তাদের মোটেও পানি তারা পান করতে পারে নাই, তাদের একটা কারণ ছিল সেটা হচ্ছে কার্স, দ্য ওল্ড ম্যান কিলড এ বার্ড অ্যালবেট্রোস, দ্যাটস ওয়াই হি ওয়াজ সাবজেক্টেড টু দ্য সাফারিংস অফ দিস দ্যাট ইস ক্রাইম, বাট হোয়াট ইজ দ্য ম্যাটার রিগার্ডিং আস, আমাদের কি হয়েছে যে আমরা ওই নদীর বদান্যতাকে আমরা প্রতিদান দিয়েছি তাকে হত্যা করে বা তার জীবন কেড়ে নিয়ে, বা যে এক সময় নদীটা তো ট্রেড এন্ড কমার্স সাপোর্ট করতো বা ড্রিঙ্কিং ওয়াটার সাপ্লাই করতো, সেই নদীটাকে আমরা কি প্রতিদান দিলাম, প্রচুর পরিমাণে টক্সিক কেমিক্যালস অ্যান্ড ওয়েস্ট, সেগুলো কোথা থেকে, মিল ফ্যাক্টরি থেকে, হসপিটাল ক্লিনিক থেকে, আমাদের হাউস হোল্ড যে ওয়েস্ট আছে সেগুলো ইত্যাদি সবকিছু ডাম্প করলাম কোথায়, এই বুড়িগঙ্গার বুকে, এবং এভাবে আমরা 4,500 টন সলিড ওয়েস্ট এবং 20,000 টন ট্যানারি ওয়েস্ট কি করলাম, ডিসচার্জ করলাম, সরাসরি রিলিজ করলাম কোথায়, সেগুলো বুড়িগঙ্গা নদীতে, এবং আরো যে অন্যান্য শিল্পাঞ্চল গুলো আছে তাদের যে ওয়েস্ট তারা রিলিজ করে সেগুলোর মাধ্যমে আমাদের এই নদীটাকে আমরা কি করেছি, সাকসেসফুলি হত্যা করেছি। এবং এই যে আমাদের অপরাধ, এই কারণে আমরা কি করবো, এক সময় হয়তো আমরা সময় আসবে যখন আমরা পানি পানি করে চিৎকার করব কিন্তু আমাদের আর হয়তোবা এক ফোঁটা পানীয় জলও আমরা পাবো না। ওকে, দ্যাটস দ্য এন্ড অফ দ্য প্যাসেজ, অ্যান্ড হোয়াট আর দ্য টাস্কস উই হ্যাভ টু ডু, যে নাম্বার 3, দ্য কালেক্ট সাম রিপোর্টস অন দ্য ডাইং রিভার্স ইন বাংলাদেশ, বাংলাদেশের যে মুমূর্ষ বা মৃতপ্রায় নদীগুলো আছে সে সম্পর্কে প্রতিবেদন সংগ্রহ করতে বলা হয়েছে ফ্রম নিউজ পেপার অ্যান্ড ম্যাগাজিন, বিভিন্ন পত্রপত্রিকা এবং ম্যাগাজিন থেকে। তারপর হচ্ছে রাইট এ প্যারাগ্রাফ সামারাইজিং দ্য মেইন পয়েন্ট, মেইন পয়েন্ট গুলোকে সামারাইজ করে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে। তারপরে বলছে কি যে মেক এ সার্ভে অফ দ্য ওয়াটার বডিজ ইন ইউর লোকালিটি, তো তোমার এলাকায় যে জলাভূমিগুলো আছে সেগুলোর উপর একটা জরিপ করতে বলেছে, অ্যান্ড রাইট এ রিপোর্ট অন হোয়েদার দে আর বিং প্রপারলি প্রোটেক্টেড অর নট, এবং একটা রিপোর্ট করতে বলা হয়েছে যে সেগুলো কি কি প্রপারলি প্রোটেক্ট করা সম্ভব কি না তার উপরে। তারপরে ইন নাম্বার 5, যে কালেক্ট দ্য ডাটা
on the average rainfall of the last 3 years. বিগত তিন বছরের যে অ্যাভারেজ রেইনফল আছে, যে গড় বৃষ্টিপাত আছে, সেই তথ্য সংগ্রহ করতে বলা হয়েছে। এন্ড রাইট আ রিপোর্ট অন এনি চেঞ্জেস ইন আওয়ার রেইনফল প্যাটার্ন, এবং আমাদের যে বৃষ্টিপাতের যে প্যাটার্ন আছে, ধরন আছে, তার উপর কোনো পরিবর্তন আছে কিনা সেগুলো দেখতে বলছে। আচ্ছা, এরপরে নাম্বার সিক্স, দ্য ফলোয়িং ওয়ার্ডস ক্যান বি ইউজড বোথ অ্যাজ ভার্বস অ্যান্ড নাউন্স। ভেরি গুড ইম্পর্টেন্ট থিঙ্ক, যে there are some words and they can be used both as verbs and nouns. Make sentences of your own to show the differences. এবং সেগুলোর পার্থক্য দেখিয়ে তোমাকে সেন্টেন্স লিখতে বলা হয়েছে, যে ওয়ার্ড গুলো কি কি, ওয়েস্ট, সাবজেক্ট, রিলিজ, মার্ভেল, শেপ। There are five words and you have to write sentences using as verbs and next as nouns. Okay, these are the tasks given to be solved by you, and you will have to study the passage clearly again, and you will have to make flowchart if it is given in your exam, and you may have to ask to answer multiple choice question or to make short questions, sorry, to answer the short questions, or you will have, or you may have to summarize the passage. Okay, see you next, and bye, goodbye for today.